গাজী মেডিকেল কলেজ একটি স্বপ্নের বাস্তবায়ন, যেখানে ডাক্তার গাজী মিজানুর রহমান একজন স্বপ্নিক আর গাজী মেডিকেল কলেজ একটি বাস্তবায়ন। 1988 সাল প্রতিষ্ঠিত হল খুলনা সার্জিক্যাল অ্যান্ড মেডিকেল হসপিটাল নামে একটি ক্লিনিক, আর এই ক্লিনিক প্রতিষ্ঠার মাধ্যমেই তিনি একটি মেডিকেল কলেজ বাস্তবায়নের প্রথম স্বপ্ন দেখেন। অবশেষে 2011 সালে আমরা পেলাম সেই স্বপ্নের চূড়ান্ত বাস্তবায়ন, আজকের এই গাজী মেডিকেল কলেজ। খুলনা তথা সমগ্র দক্ষিণাঞ্চলের স্বাস্থ্য সেবাকে নিশ্চিত করতেই সাগর আর সুন্দরবনের ধার ঘেঁষে বিভাগীয় নগরী খুলনার প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছে গাজী মেডিকেল কলেজ। প্রতিষ্ঠানটি বাংলাদেশ সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় BMNDC কর্তৃক অনুমোদিত ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। প্রতিষ্ঠানটির নিজস্ব ভাবমূর্তির রূপায়ণে স্বনামধন্য ব্যক্তিবর্গের সমন্বয়ে গঠিত হয়েছে 15 সদস্য বিশিষ্ট একটি কার্যকরী ও শক্তিশালী গভর্নিং বডি। গভর্নিং বডির চেয়ারম্যান পদটি অলঙ্কৃত করছেন সর্বজন শ্রদ্ধেহ এক আধুনিক মানুষ, ডাক্তার গাজী মিজানুর রহমান। বাংলাদেশ ইজ এ হেভিলি পপুলেটেড কান্ট্রি, সো টু প্রোভাইড হেলথ সার্ভিসেস উই নিড মোর ডক্টর্স, উই নিড মোর নার্সেস অ্যান্ড সাপোর্টিং টিম। সো হোয়াট টু ডু, I decided to establish a medical college and a nursing institute. At last, in 2010, my dreams came true and I established a nursing institute named GMR Nursing Institute. And in 2011, I established Gazi Medical College, where we conduct 5 years MBBS course. I feel immense pleasure to announce that Gazi Medical College already becomes a prestigious institute in Bangladesh, earned name and fame. Every year, 100 students can get admission into this college. Among them, 40 students from abroad. We have already students from India. We have a 500-bedded, well-equipped teaching hospital where lots of indoor and outdoor patients getting treatment every day. And that is very important for medical education. We are committed to betterment for the people. We are committed to produce highly qualified graduate doctors from Gazi Medical College. সদস্য সচিব ও অধ্যক্ষ হিসেবে গুরু দায়িত্ব পালন করছেন প্রফেসর ডক্টর শৈলেন্দ্রনাথ মিস্ত্রি। Gazi Medical College is one of the best private medical college in the country in respect of its structural beauty, structural strength and the facilities available in this medical college and hospital. Most of the teachers are very senior and they are the retired teachers from different medical colleges of the country, and we have sufficient number of youngsters, the lecturers, who are very dynamic and who likes to learn and at the same time teaches the students. And the relationship between the students and the teachers are very good. We are always interact with the students and try to solve always any problem with any individual student. We have a good management for their living and regarding security and food and living facilities. Foreign students are coming here every year for learning, for graduation from our institute. They feel comfortable and living and study in our medical college. We are grateful to say that we are affiliated with our Bangladesh Medical and Dental Council, which is very much essential
for registration of our future doctors. শ বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক সহযোগী ও সহকারী অধ্যাপক বৃন্দের সমন্বয়ে গঠিত হয়েছে একাডেমিক কাউন্সিল। উক্ত একাডেমিক কাউন্সিল BMNDC নির্ধারিত কারিকুলাম বাস্তবায়নে কার্যকরী ভূমিকা রাখে। চারটি প্রফেশনাল পরীক্ষা, 5 বছর মেয়াদি MBBS কোর্স যা রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃক পরিচালিত হয়ে থাকে। গাজী মেডিকেল কলেজ একটি আধুনিক ও বিশ্বায়ন ভিত্তিক মেডিকেল শিক্ষা ব্যবস্থাকে নিশ্চিত করার লক্ষ্যে যুগোপযোগী সমস্ত সুযোগ সুবিধাদি আমাদেরকে দিয়ে যাচ্ছে। একটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রাণ হল তার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। সেই লক্ষ্য পূরণে গাজী মেডিকেল কলেজ প্রত্যেকটি অনুষদে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী আমাদেরকে উপহার দিয়েছে, যারা একটি মানসম্পন্ন মেডিকেল শিক্ষা ব্যবস্থাকে নিশ্চিত করেছেন। In this Gazi Medical College, students are studying from different part of Bangladesh and different part of the world as well. That means we are teaching, we are learning the students of Bangladesh and as well as foreign students also. So we are very much careful for the foreign students and we welcome always them. We are committed and dedicated to make their future doctors qualityful for the people of the world. অবাধ তথ্যের এই যুগে আইটি বা ইনফরমেশন টেকনোলজি এক বিশাল ভূমিকা পালন করে চলেছে। তথ্য আদান প্রদানে এর কোনো বিকল্প নেই। গাজী মেডিকেল কলেজে রয়েছে হাই স্পিড ওয়াইফাই ইন্টারনেট সুবিধা, রয়েছে নিজস্ব ওয়েবসাইট যার মাধ্যমে অত্র প্রতিষ্ঠান ও গ্লোবাল মেডিকেল সায়েন্সের উপর সমস্ত তথ্য আদান প্রদান সম্ভব হচ্ছে। একইভাবে একটি লাইব্রেরি হল রিসোর্স অফ নলেজ বা জ্ঞান ভাণ্ডার। গাজী মেডিকেল কলেজে রয়েছে একটি সুন্দর ও পরিচ্ছন্ন খোলামেলা আধুনিক লাইব্রেরি, অসংখ্য জার্নাল এবং অনলাইন প্যাকেজে নিজস্ব হিনারি নম্বর যা এই লাইব্রেরিকে সমৃদ্ধ করেছে। আই এম জয়িতা হাজরা, কাম ফ্রম ওয়েস্ট বেঙ্গল ইন ইন্ডিয়া। আই এম হেয়ার ইন গাজী মেডিকেল কলেজ খুলনা, বাংলাদেশ। এডুকেশনাল এনভায়রনমেন্ট ইন দিস কলেজ আর ভেরি গুড, দ্য টিচার্স আর হেল্পফুল ফর আস, দ্য হোস্টেল ফেসিলিটি for male and female student are separately managed. I will suggest the Indian student to come here and join with us. Gazi Medical College e royeche audio visual somriddho adhunik shreni kokkho. Protiti bibhage adhunik equipment somriddho laboratory shubidha যা শিক্ষার্থীদের যথাযথ বিষয়ে রিসার্চ বা গবেষণায় ভূমিকা রাখতে সাহায্য করছে। আমাদের রয়েছে একটি সুপ্রশস্ত ও সুসজ্জিত ডিসেকশন হল, রয়েছে পর্যাপ্ত ইকুইপমেন্ট সুবিধা সম্বলিত একটি মর্গ যেখানে একই সাথে একাধিক ছাত্র ও ছাত্রী অংশগ্রহণ করতে পারে। আমাদের রয়েছে 500 শয্যা বিশিষ্ট একটি বহুতল আধুনিক হাসপাতাল, রয়েছে মেডিসিন, সার্জারি, অপস ও গাইনোকোলজি, কার্ডিওলজি, চক্ষু, দন্ত, ENT, রেডিওলজি ও প্যাথোলজি বিভাগসমূহ।
রয়েছে অত্যাধুনিক সিসিইউ, আইসিইউ, হেমোডায়ালাইসিস, ক্যান্সার ও বার্ন ইউনিট সহ ইমার্জেন্সি বিভাগ। রেডিওলজিতে সংযোজিত হয়েছে এই প্রজন্মের অতি আধুনিক এমআরআই ও সিটি স্ক্যান। গাজী মেডিকেল কলেজ তার আবাসন সুবিধাকে সুরক্ষিত করেছে একটি বয়েজ ও একটি গার্লস হোস্টেলের মাধ্যমে। অবকাঠামোগত ও সকল আধুনিক সুবিধা সম্বলিত দুটি দৃষ্টিনন্দন হোস্টেল ছাত্রছাত্রীদের আবাসন সুবিধা ও নিরাপত্তা নিশ্চিত করেছে। নিঃসন্দেহে ছাত্রজীবনই হল জীবনের সবচেয়ে আলোকিত সময়। এজন্য শ্রেণীকক্ষ ও পাঠ্যপুস্তকের পাশাপাশি একটি সুস্থ একাডেমিক পরিবেশ প্রয়োজন। এই লক্ষ্যে গাজী মেডিকেল কলেজ সকল শিক্ষার্থীর জন্য যথাযথ সুস্থ ও সুন্দর একাডেমিক পরিবেশ নিশ্চিত করেছে। শিক্ষক, ক্লাস, লেকচার, লেকচার কালেকশন, লাইব্রেরি, জার্নাল ও ল্যাব সুবিধাসহ সকল এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিজের পরিবেশ সৃষ্টি করা হয়েছে। Assalamu alaikum, my name is Kamrunnahar Islam Monami. I study in Gazi Medical College Khulna, one of the best medical college in Bangladesh. I study here. We are lucky to see that in our college foreign students and our teachers are very friendly and provide us proper guideline and assist us performing well in professional examinations. We hope to see that and many other foreign students, because we have many extracurricular activities such as cultural programs, indoor and outdoor sports, picnic and club activities, etc. Hope to see you in our college. উপযুক্ত শরীর ও সংস্কৃতি চর্চার জন্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক সপ্তাহ, জাতীয় ও ধর্মীয় সকল ঐতিহ্যবাহী দিবস পালন সহ চূড়ান্ত পর্যায়ে পুরস্কার বিতরণী সভা, বিতর্ক প্রতিযোগিতা, কলেজ জার্নাল প্রকাশ, দেওয়াল লিখন প্রভৃতি সৃজনশীল কর্মকাণ্ড অন্তর্ভুক্ত রয়েছে। রয়েছে অভিভাবক দিবসে উন্মুক্ত আলোচনা সভা ও ভালোবাসাময় এক পুনর্মিলনী পরিবেশ। আমাদের উদ্দেশ্য নলেজ ফর ম্যানকাইন্ড, এই স্লোগানকে সামনে রেখে একটি দেশীয় ও আন্তর্জাতিক মানের স্বাস্থ্য পরিষেবাকে নিশ্চিত করা এবং সর্বোপরি দক্ষ ও প্রশিক্ষিত চিকিৎসক তৈরি করা। প্রিন্সিপাল অফিস 01714086829, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস 01714086830, স্টুডেন্ট অফিস 01714086831।